সুধী দর্শক, স্বাগত জানাই স্বরচিত কবিতা পাঠের অনুষ্ঠান কবিকণ্ঠ। কবিতা যা সাহিত্যের একটি বিশেষ রূপ, যেখানে কবি তার আবেগ, অনুভূতি ও চিন্তাভাবনাকে ছন্দময় বা ভাবপূর্ণ বাক্যের মাধ্যমে প্রকাশ করেন। কবিতায় কবিরা তাঁদের উপলব্ধি ও চিন্তাভাবনাকে উপমা, উৎপ্রেক্ষা ও চিত্রকল্পের মাধ্যমে ফুটিয়ে তোলেন। কবিতা তার এমন একটি অনন্য সৃষ্টি। প্রিয় দর্শক, অনুষ্ঠানের শুরুতেই আমরা শুনব কবিদের কণ্ঠে কিছু স্বরচিত কবিতা। দেয়াং পাহাড়ের মৌনতায় কেটে যায় শুনশান সন্ধ্যা, নীরব রাত, কুয়াশা ঢাকা ভোর। যতটুকু কোলাহল তাও নগর ছাপিয়ে নয়। মাঝে মাঝে ডাকে কয়েকটা কুকুর শেয়ালের হুক্কাহুয়া। যেভাবে সবুজ শ্যামল বঙ্গদেশে কতিপয় পিশাচের হানায়, কালের মোয়াজ্জিনের কেটের দিন আধারের প্রকোষ্ঠ সিজদায়, তেমন নীরব বেদনায় নিস্তব্ধ পাহাড় ডাকে আমাকে তোমাকে। ওখানে মৌন ব্রজ সেবাস্ট্রিন শিষ্য থাকে, রামানুজাকে দেবপ্রসাদের রঙিন চিত্তাঙ্গদা। লোকালয় থেকে অনেক দূরে অনেক দূরে নীরব সুপ্রদায় শাহসুজার ঈদগাহ তোমাকে ডাকে। খোদাকে ডাকে গিফারির কতিপয় অনুসারী। মরিয়ম ভাস্কর্য হয়ে ফুলবাগানে জীবনের অন্য রূপ নিয়ে থাকে। দেয়াং পাহাড়ের মৌনতায় বাংলাদেশ কাঁদে কাঁদে মরিয়মের প্রভুর কাছে। কেন তুমি অমন বেচইন দিল দিলে প্রভু? দেয়াং পাহাড়ের মৌনতায় দিন যায়, রাত্রি গভীর হয়। নিশীতে বাজে শুধু করুণ করুণ তমু গির্জার ঘণ্টা। দেয়াং পাহাড়ের মৌনতা ভাঙে ভাঙে রক্তগড়া হৃদয় চিত্রের মৌল সম্বন্ধ গরিমা। হায় বাংলাদেশ, তোমাকে কে শেখাবে মানবিক ইতিহাসের সীমা? সবুজ শ্যামল বনবনানী অপরূপ যার বেশ, সে যে আমারই জন্মভূমি, আমার বাংলাদেশ। পদ্মা মেঘনার পলি মাটি, সোনা ফলাই খাঁটি, দয়াল খোদার দয়ায় গড়া আমার দেশের মাটি। শালি সেগুন পতনশীল আছে সুন্দরবন, বিজন দুপুর বেলায় বাঁশি উদাস করে মন। সুরমা গড়াই ঢেউয়ের তালে গেয়ে যায় গান, সে যে আমার বাংলাদেশ, সে তো আমার প্রাণ। কিও প্রাডং তাজিন ডং উচ্চ করি শির, পাহাড়াতে আছে সদা মস্ত বড় বীর। রোজ সকালে অরুণী রবি চুমে পূব আকাশে, আলো তাপ দীপ্তি নিয়ে পূর্ণ দিবসে ভাসে। রাতের বেলায় গগন তলে রূপারি তরি আসে, রূপালি চাঁদ রূপ লাবণ্যে স্নিগ্ধতাই হাসে। অজুতে রাশি তারার মেলা যেন সর্ষে ফুল, রূপে রূপে ছড়িয়ে আছে মায়ের সোনার দুল। আম কাঁঠাল জাম আনারসের মিষ্টি মধুরী রসে, দাবদাহের গ্রীষ্মকে নিয়ে আসে বসে। বর্ষাকালে অজুতে ধারাই নামে মেঘের মেয়ে, সবুজ শ্যামল উজ্জীবিত করে গান গেয়ে। সাদা মেঘের ভেলায় চড়ে আসে কাশফুল, মাঝির কণ্ঠে ভাসে নদীর নাইরে কৌনকুল। সোনাই ভরা ধানের মাঠে পূর্ণ হেমন্ত, নবান্নের মৌ সুবাসে মনটা উড়ন্ত। কুয়াশার চাদরে ঢেকে আসে শীতের বুড়ি, খায় সবাই পিঠা পুলি খই মোয়া মুড়ি। বসন্তে দক্ষিণ হাওয়াই ফুলের সুবাস আসে, হিয়ার মাঝে আনন্দের সুখের নাও ভাসে। রূপের রানী জন্মভূমি করেছ মোরে বরণ, জন্ম আমার এই দেশেতে
হয় যেন তাই মরণ। কবিতা শুধুমাত্র শিল্প নয়, এটি সমাজের আয়না। যুদ্ধের সময় কবিতা হয়ে ওঠে প্রতিবাদের ভাষা। ভালোবাসার মুহূর্তে কবিতা হয় হৃদয়ের স্পন্দন, আর একাকিত্বে হয়ে ওঠে আত্মার সান্ত্বনা। কবিতা আমাদের শেখায় কিভাবে ভালোবাসতে হয়। কবিতা নীরবতাকেও অর্থ দিতে জানে। সুধী দর্শক, এ পর্যায়ে আমরা আরও কিছু কবিতা শুনব। ঘাস ফড়িংয়ের পিছু ছুটতে ছুটতে বনানি ডুবিয়েছে বুকের অতুই সবুজ তলায়। করুটির শিরা কোষে কানামাছি খেলে লুপ্ত শৈশব। নকশাদার বকুল দেখে দুই চোখ নাম দিয়েছিল গাছে ফোটা তারা। গন্ধরাস্ত পুকুর পাড়ে পাতার ফাঁকে ফোটা সহাস্য চাঁদ ফুল। ছুঁয়ে আসতাম নিমেষেই সুদা কাদার ডুরে আজও বেগুর বন্দি মন। স্মৃতির জলাধারে তেজি শৈল মাছ ঘাই মারে তুমুল। গর্তের চতুর বাইন ধরেছি বানিয়ে হাতের সুড়ঙ্গ। টাকি ইচা তীব্র ছোঁয়ায় ভরায় হাতের সম্পুট। জল ছেনে এনে হাসতাম, নম্রতার ভান ধরা ভেদা মাছ আদৌ মৃত নয়। সুপক্ক ধান শীষে রঙের টানে কতবার সেজেছি কিশোর কিষান। দুর্বাগাসের আলপথ ছিল নাকি সবুজ টেবিল। বই রেখে স্কুল ফেরতা বিবুর বালক বিলের আজানু জলে নেমে মাছে মাছে ঘুরিয়েছি গায়ের জামার পুটুলি। কাদা জবজবে শরীর লুকে দেখে শীষ দিত, মাটির মূর্তি হেঁটে যায়। ঠান্ডার অধিক মায়ের বকুনির ভয় পুষে গড়ে ফিরি তখন নিস্তেজ রুদের বিকেল। খিদায় পেটটা কেমন লম্বা হয়েছে দেখ, আগে ভাত খা পরে গোসল সারিস। মায়ের গলার ঝাঁঝে বাজত দরদের সুর। ভয়টা তখন হাতে প্রবল টুকা মেরে পানির প্রান্তরে পালানো মাছ। মায়ের মমতা উথাল বুক এখনো আছে, বেধিজীর্ণ দেহের চুপ মুখের বেকুল ব্রহ্মাণ্ডে সুস্পষ্ট ভেসে ওঠে। পথের বাঁশের চিকন সাঁকু হাত ধরে পার করে দিতেন দয়াবান পিতা। জীবন সাঁকু পার হয়ে তিনি এখন কবর বাড়ি ঘুমান একা। কোথায় ঘরমুখী গরুর পালের খুর সুর মুখরিত ধুলি উড়া গ্রাম গুদুলি। রং ক্ষয়ে গেছে বিবর্ণ নিসর্গের চিবুকের সবুজ তিল। গায়ের চারণ রাখালিয়ার মুরলি কেড়ে নিরাসক্ত সুর সাধে নগরীর নকল বাউল। খরায় মরা আদমরা নদীর কূলে উদ্ভাস্ত জলীয় বাষ্প ধরতে যায়। পণ্ডশ্রমে ঝরে ঘাম হাত জোড়া নিয়ে আসে কণা কণা শূন্যতা। যেনবা নাঠাই ছেঁড়া অতিকায় ঘুড়ি স্মৃতির সব রং পিটে নিয়ে সুদূর ধূসর আকাশে উঠছে উঠছে। আমার শৈশব প্রিয় পাঠ্য চিত্রল বইগুলোর জলার্ধ ছিন্ন পৃষ্ঠার মতো দুষ্পাট্য দুর্লভ ঝাপসা হয়ে গেছে। প্রকৃতির নীরবতায় আমি শিখি অস্তিত্বের গভীরতা। প্রকৃতির নীরব নিস্তব্ধতায় আমি খুঁজি আত্মার মর্ম। পাতার ছায়ায় লুকিয়ে আছে কালের গোপন জ্ঞান, যা আমাদের শেখায় নিঃশেষে ফিরে যেতে হয় শুরুতে। প্রকৃতি শেখায় নট মেয়ারলি টু সার্ভাইভ বাট টু ট্রানজেন্ড। তুমি যদি শোনো, তখনই শোনা যাবে ঈশ্বরের নিঃশব্দ ভাষা। মাটির গন্ধে, বাতাসের ছোঁয়ায়, সূর্যের আলোয় শীতিতে বাঁধা। যেখানে মানব মনের অন্ধকার ম্লান হয়ে যায় আর জীবনের অর্থ ফোটায়। প্রকৃতি বলে ধৈর্য ধরো, সময়ের গভীরতায় আছে আত্মার মুক্তি। প্রকৃতির গগনে ঝলমল করে অসীমতার ছবি, যা আমাদের স্মরণ করিয়ে দেয় আমরা শুধু ক্ষণস্থায়ী যাত্রী এ মহাবিশ্বের। শূন্যতা থেকে পূর্ণতার পথ পাড়ি দিতে প্রকৃতির হাত ধরে আমরা চলি। সেই পথ যেখানে সুখ আর ব্যথা মিলেমিশে একাকার, আর জীবনের সত্যিকারের অর্থ উন্মোচিত হয় নিঃশব্দ অন্তঃসার। আমরা ভেসে চলি জীবনের অস্থির স্রোতে, খুঁজে ফিরি সুখের খণ্ড নাটক। কারণ প্রকৃতি সেই দার্শনিক, সেই ঈশ্বরের জীবন্ত প্রতিচ্ছবি।
কবিতা মানে ছন্দে বাঁধা কিছু শব্দ নয়, কবিতায় থাকে বেদনা, আনন্দ এবং স্মৃতি। প্রতিটি কবিতায় থাকে সময়ের রং, অনুভূতির রং এবং ভালোবাসার প্রতিচ্ছবি। এ পর্যায়ে আমরা আরও কিছু কবিতা শুনব। আজানের সুমধুর সুর, শান্তির পরশ মাখিয়ে দিচ্ছে বাতাস। ভোরের আলোয় কুয়াশার চাদরে ঢাকা, ধীরে ধীরে জেগে উঠে আমার গ্রাম। বাঁশবনের পাতায় শিশিরের দোলা, পাখির ডানায় মেলে নেয় নবপ্রভাতের আলো। দূরে কোথাও মিনার হতে ডেকে চলে মুমিনের প্রাণ। রাখাল ছেলেরা মেঠোপথে হাঁটে, কাঁধে বাঁশি, গরুর পাল পিছু পিছু ছুটে। ঘাসের সুবাসের সাথে ধুলোর গন্ধ মিলেমিশে একাকার। কৃষকের মুখে ফোটে হৈমন্তী হাসি, সোনালি ধানের শীষে ঝড়ে রোদ ঝলমলে আসা। মাটির ঘ্রাণে জেগে উঠে জীবন, ঘুঘুর ডাক মিশে যায় দূরের পাহাড়ের কোণে। দূর থেকে ভেসে আসে নীলাভ সাগরের গর্জন, তাতে লুকিয়ে থাকে মহাসমুদ্রের ধ্যান। প্রকৃতি যেন সেজে ওঠে প্রার্থনায়, নতুন দিনের শান্তির আহ্বান। আজানের সুর, ধানের সুবাস, রাখালের বাঁশি আর সাগরের গান সব মিলেমিশে বলে আমার গ্রাম, আমার প্রাণ। ঝির বাতাসে নৌকো ভাষা, ডাকাতিয়ার তীরে সোনার উপর রং মাখানো গায়ক আছে ঘিরে। শিশুর কোমল গালের মতো ঠিক যেন তার মায়া, শীতের স্নিগ্ধ রোতের মতো বিমুগ্ধ তার ছায়া। প্রজাপতির ডানা মেলে পালতোলা নাও চড়ে, পদ্ম ফুলের রঙিন পাখায় ফড়িংরা গান ধরে। ঘাসফুলের ওই নরম ডগায় শিশির টলমল, তুলো কাদায় ঘর বেঁধেছে বুনো হাঁসের দল। মাছরাঙা আর কানা বগি ফিঙে হাসে জলে, পুঁটি মাছটি তুলবে ঠোঁটে নিঘুর মিথ্যে ছলে। আউশ দানের মাঠের পরে সোনালু রং খেলে, কচি পাতার রক্ত জবা সূর্য ডানা মেলে। সারি বাঁধা নৌকাগুলো ঐকতানের সুর, নদীর দেহে গায়ের ছবি রূপত্বে ভরপুর। মধুমাসে রসালো সব আম কাঁঠালের ধুম, গাকানিতে 12 মাসে কত যে মৌসুম। গাছের ডালে দোয়েল কোয়েল ময়নাটিয়ের ঝাঁক, গভীর রাতে লুকোচুরি খেকশিয়ালের হাঁক। বিলের গায়ে শাপলা শালুক হরেক রঙিন ফুল, মাচার গায়ে দুলছে ঝিঙে লাগছে মায়ের ধুল। পথের ধারে গুবাক সারি পাখির কোলাহল, শীত সকালে সবুজ পাতায় শিশির টলমল। পুকুর জেলে দস্যি ছেলে অবাধ্য সাঁতরায়, দেখবে যদি এসব কিছু এসো আমার গায়ে। মা মমতা মায়ার বাঁধন অপূর্বা এই গ্রাম, প্রকৃতির ওই রঙিন রানী কেয়ারি যার নাম। লাল সবুজে রঙিন ফুলে এসো বন্ধু তুমি, খেজুর রসে ভরবে মন, হাসবে মনের ভূমি। শুধু কবিতার জন্য এই জন্ম, শুধু কবিতার জন্যে কিছু খেলা, শুধু কবিতার জন্য একা হিম সন্ধেবেলা ভুবন পেরিয়ে আসা। কবিতা কথা কয় মহাকালের স্রোতে ভেসে ভেসে। কাল অতীত হয়, কিন্তু কবিতা অতীত হয় না। কবিতা রয়ে যায় কালের কালান্তরে সিঁড়ি বেয়ে বেয়ে। প্রিয় দর্শক, আমরা চলে এসেছি আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি।